Hello, my dear students. How are you? I think all are well by the grace of Allah. I'm also well. And I'm continuing my online classes with Gulabganj Secondary Online School. And welcome to you all to this digital background. First of all, I am going to introduce myself. I am Shahidul Islam, Assistant Professor of English at Dekadokin ML High School and College. I am continuing the lesson number 10. Today, we will do class number 3 on connectors. You know that it is a very important class for the intermediate section, and all the section of students can do and watch it very clearly. First of all, you take a pen and exercise book in front of you. I have completed the kinds of connectors 2 or 3 earlier classes, and now I will use here. Start from number 3, connectors of cause and reason. Cause and reason means উদ্দেশ্য বা কারণ। এখন আমরা যে কানেক্টরসগুলো ইউজ করব এগুলো হলো উদ্দেশ্য বা কারণ বোঝাতে। কোন কোন কানেক্টরগুলো ইউজ হয় দেখো। প্রথমে দেখো যে আমরা because of, due to, owing to, as a result of, because, since, as. These are the connectors of cause and reason. Okay. Number 1, because of. তোমরা নিশ্চয়ই জানো এটার অর্থ হলো কারণে। যদি আমি একটা এক্সাম্পল দিই, বিকজ মানে কারণ, কিন্তু বিকজ অফ মানে হলো কারণে। got into all this trouble because of you. We got into all these troubles. আমরা এই সমস্যায় পড়েছি তোমার কারণে। due to, এটাও কারণে। my brother is on a diet due to his obesity problem. on a diet, তার obesity প্রবলেমের কারণে তাকে সুষম খাদ্য খেতে হবে, অল্প অল্প করে খেতে হবে। নাম্বার 3, owing to, কারণে। The concert has been cancelled owing to lack of support. সাপোর্টের কারণে এই কনসার্ট ক্যান্সেল করা হয়েছে। There is no support of the police or various kinds of media, to continue a concert. You should support from the people or media or the law and forces. Number 4, as a result of, ফলে। So আমরা যদি এক্সাম্পল দেখি তাহলে কি পাই? He expects to lose 15 kilos as a result of the diet. সুষম খাদ্য খাওয়ার কারণে সে প্রায় 15 কিলোজ কমিয়েছে, তার ওজন 15 কিলো কমিয়েছে। কিসের কারণে? সুষম খাদ্য খাওয়ার কারণে। তাহলে অ্যাজ এ রিজাল্ট, ফলে বা কারণে আমরা বলতে পারি। বিকজ অফ, এখানে আগে দেখেছিলাম আমরা বিকজ অফ, আর এখন শুধু বিকজ, কারণ। বিকজ অফ এবং কারণ, বিকজ যখন আমরা বসাবো তখন অবশ্যই সামনে একটি ক্লোজ থাকবে, পিছনে একটি ক্লোজ থাকবে, বিকজ। আর বিকজ অফের পরে আমরা যে কোনো ধরনের ওয়ার্ড দিয়ে যোগ করি, বিকজ অফ ইউ, বিকজ অফ দিস প্রবলেম। বিকজের পরে আমরা একটা noun অথবা any kind of words we can use here. বাট যখন শুধু বিকজ বসাবো তখন অবশ্যই স্বতন্ত্র দুটি ক্লোজ থাকতে হবে। যেমন he went on a diet. He went on a diet, it is a complete sentence. Again, he had a serious health problem, another sentence, and connected with because. Okay, since, যেহেতু বা কারণে আমরা বলতে পারি যেহেতু বা কারণে। যেহেতু এটা আমরা দুটি ক্লোজ লাগবে, যে সিন্স বা যেহেতুর জন্য, একটি প্রিন্সিপাল ক্লোজ আর একটি সাবঅর্ডিনেট ক্লোজ। সাবঅর্ডিনেট ক্লোজের আগে সিন্স বসবে। হি হ্যাড সিরিয়াস হেলথ প্রবলেমস, হি ওয়েন্ট অন এ ডায়েট। সে মারাত্মক স্বাস্থ্য সমস্যা, এই কারণে সে সুষম খাদ্যের দিকে যেতে বেছে বেছে খেতে হয়।
অ্যাজ যেহেতু বা কারণে, সিন্স এবং অ্যাজ একই জিনিস, আমরা একইভাবে ইউজ করতে পারি। এটার মধ্যে দুইটির মধ্যে কোনো পার্থক্য নেই, সবগুলিও হলো আমাদের উদ্দেশ্য বা কারণ বোঝাতে ব্যবহৃত হয়। অ্যাজ হি ইজ এ ফাদার, বাবা হওয়ার কারণে, হি ক্যানট নেগলেক্ট হিজ সান, সে তার পুত্রকে কী করতে পারেনি, অবহেলা করতে পারেনি। পৃথিবীর সব বাবা তার পুত্রকে কখনো অবহেলা করে না, অবশ্যই তার তার সবাই অবহেলা করলেও তার বাবা করেনি বা করে না কখনো। তাহলে আমরা জেনে নিলাম যে কোন কোন কারণগুলি, কারণের ক্ষেত্রে আমরা যে কোন কানেক্টরসগুলো ব্যবহার করব। এখন চলে আসি আমরা কানেক্টরস অফ রেজাল্ট, সিদ্ধান্ত বা ফলাফল বোঝাতে আমরা কোন কোন কানেক্টরগুলো। এর আগে দেখো যে অ্যাজ এ রেজাল্ট কিন্তু এর আগেও বসিয়েছি, এখানেও বসানো যাবে, কোনো সমস্যা নেই। অ্যাজ এ রেজাল্ট, কনসিকুয়েন্টলি, দেয়ারফর, দাস, দাস, ফর দিস রিজন, দ্যাট ইজ ওয়াই। এই ওয়ার্ডগুলি আমরা কিসের ক্ষেত্রে পড়বো সবাই? তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো বা লিখে নিতে পারো। কানেক্টরস অফ রেজাল্ট, সিদ্ধান্ত বা ফলাফল বোঝাতে। অ্যাজ এ রেজাল্ট, ফলে দ্য ফ্লাড ডেস্ট্রয়েড দ্য ভিলেজ। অ্যাজ এ রেজাল্ট, many people lost their homes. The বৃষ্টি বন্যায় ডেস্ট্রয়েড দ্য ভিলেজ, গ্রাম কয়েকদিন আগে বন্যা হয়ে গেল, 2-3 বার বন্যা, এখনও বন্যা আছে। দ্য ফ্লাড ডেস্ট্রয়েড দ্য ভিলেজ, অ্যাজ এ রেজাল্ট, ফলে কী হলো? মেনি পিপল লস্ট দেয়ার হোমস অ্যান্ড ভেরিয়াস কাইন্ডস অফ থিংস। মানে কি, অনেক কষ্ট করে বন্যার মধ্যে যারা থাকে তাদেরকে অবশ্যই অনেক কষ্ট করে থাকে। কনসিকুয়েন্টলি, ফলে। কনসিকুয়েন্টলি হলো যে আমরা এক্সাম্পলটা আগে দেখে নিই। শি ওয়াজ দ্য চাইল্ড অফ 2 মডেলস অ্যান্ড কনসিকুয়েন্টলি শি ওয়াজ ভেরি টল। দুটি শিশুর মধ্যে, চাইল্ড অফ 2 মডেল, দুটি মডেলের মধ্যে সে ছিল একেবারে শিশু, ছোটো, ফলে হি ওয়াজ ভেরি টল। তাই সে দুটি শিশুর মধ্যে সে ছিল, একজন ছিল শিশু এবং শি ওয়াজ ভেরি টল। দুটির মধ্যে আমরা ফলে আমরা বোঝাতে আমরা বুঝিয়ে নিলাম যে শি ওয়াজ দ্য চাইল্ড অফ 2 মডেলস অ্যান্ড কনসিকুয়েন্টলি শি ওয়াজ ভেরি টল। দেয়ারফর, অতএব বা সুতরাং হিসাবে আমরা বলতে পারি, দ্য রিজন হ্যাজ সাফার্ড সিভিয়ার ফ্লাডিং অ্যান্ড টুরিস্ট আর therefore advised not to travel there. অঞ্চলগুলো মারাত্মকভাবে বন্যায় অধ্যুষিত এলাকা হয়েছিল, তাই ট্যুরিস্টদেরকে, সুতরাং অতএব ট্যুরিস্টদেরকে কী করা হলো? দ্য ট্যুরিস্ট therefore advised not to travel there. এই সময়ে যাওয়া ঠিক নয়, কারণ যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। দাস, এইভাবে at the 11th hour we can use this. The guard fell asleep, thus allowing the thief to escape. গার্ড ঘুমিয়ে গিয়েছিল, এই কারণে এইভাবে চোর এসে পালিয়ে গেল, চুরি করে পালিয়ে গেল। দাস, ফর দিস রিজন, এই কারণে, হি ওয়াজ সিরিয়াস ইল, ফর দিস রিজন হি ডিড নট অ্যাটেন্ড দ্য মিটিং। সে কারণ কি ছিল? সে মিটিংয়ে অনুপস্থিত ছিল, কারণ ছিল সিরিয়াস, অসুস্থ ছিল। হি ডিড নট অ্যাটেন্ড দ্য মিটিং। দ্যাট ইজ ওয়াই, এই কারণে আমরা বলতে পারি, এই কারণে, I want to be a professor and that is why I am studying in arts group. প্রফেসর হতে চাই আর্টস গ্রুপ, সব গ্রুপ থেকেই প্রফেসর হওয়া যায়, সায়েন্স, আর্টস, কমার্স ইত্যাদি ইত্যাদি। ওকে, তাহলে আমরা জেনে নিলাম কোন কোন কানেক্টরগুলো। কানেক্টরস অফ রেজাল্ট, সিদ্ধান্ত বা ফলাফল বোঝাতে। অ্যাজ এ রেজাল্ট, কনসিকুয়েন্টলি, দেয়ারফর, দাস, ফর দিস রিজন, দ্যাট ইজ ওয়াই। ওকে, নাম্বার 5, কানেক্টরস অফ পারপাস, উদ্দেশ্য বোঝাতে। কারণ এবং উদ্দেশ্য আগেরটা ছিল, এটা ছিল একেবারে উদ্দেশ্য, কোন উদ্দেশ্যে আমরা যাব। কানেক্টরস, ইন অর্ডার টু, উদ্দেশ্য, সো অ্যাজ টু, ইন অর্ডার দ্যাট, সো দ্যাট ইত্যাদি হলো আমাদের উদ্দেশ্য বোঝাতে। তাহলে প্রথমেই জেনে নিই 1 নাম্বার, ইন অর্ডার টু, উদ্দেশ্য। ইউ মাস্ট স্টাডি ইন অর্ডার টু লার্ন ওয়েল, উদ্দেশ্য, তোমাকে অবশ্যই ভালো করে শিখতে হলে তোমাকে অবশ্যই স্টাডি করতে হবে, শিখা। ওকে, so as to, যাতে, you must study so as to, same as to be illiterate, you must study, যাতে তুমি to be illiterate না থাকো, এই জন্য যাতে তুমি illiterate না থাকো তোমাকে অবশ্যই লেখাপড়া চালিয়ে যেতে হবে। 2, উদ্দেশ্যে, ইনফিনিটিভও বলা হয়।
হি কেম হিয়ার টু লার্ন ইংলিশ, হি কেম হিয়ার টু লার্ন ইংলিশ উদ্দেশ্য। ইন অর্ডার দ্যাট, যাতে করে, হি lent me his notes in order that I could study for the exam. He lent me, সে আমাকে ধার দিয়েছিল তার নোটগুলি, উদ্দেশ্য যাতে করে আমি আই কুড স্টাডি ফর দ্য এক্সাম, পরীক্ষার জন্য আমি যাতে প্রিপারেশন নিতে পারি। সো দ্যাট, যাতে, ইউ মাস্ট স্টাডি সো দ্যাট ইউ ক্যান বিকাম এডুকেটেড, যাতে তুমি শিক্ষিত হতে পারো, সুশিক্ষিত যাতে হতে পারো, খালি শিক্ষিত হলে হবে না, ইউ হ্যাভ টু ওয়েল এডুকেটেড, নীতি নৈতিকতা থাকতে হবে, তাহলে আমরা শিক্ষিত। নাম্বার 6, তাহলে আমরা চলে যাই কানেক্টরস অফ টাইম অ্যান্ড সিকোয়েন্স, সময় এবং ধারাবাহিকতা বোঝাতে আমরা কানেক্টরস অফ টাইম অ্যান্ড সিকোয়েন্স ব্যবহার করব। ধারাবাহিকতা যেগুলি কী কী আছে আমাদের, ইন দ্য বিগিনিং, অ্যাট ফার্স্ট, ফার্স্ট অফ অল, দেন, নেক্সট, লেটার, তারপরে আফটার দ্যাট, আফটারওয়ার্ডস, মিনওয়াইল, ফাইনালি, ইন দ্য এন্ড, eventually, at last, when, while, also, okay, as, okay, whilst, okay, as, before, after, until, till, as soon as, during, by the time, okay. We will finish this by thoroughly one by one, okay. Connect in the beginning, parombe, in the beginning, parombe. We decided to go for a picnic. We decided, আমরা স্থির করলাম যে পিকনিক যাব। ইন দ্য বিগিনিং, প্রারম্ভে আমরা কি করে নিলাম, উই কালেক্টেড রেন্ট, ভাড়াগুলো তুলে নিলাম, যে আগে ভাড়াগুলো দিয়ে দেন, সংগ্রহ করে দেন, হ্যাঁ, তারপরে আমরা ডিসাইডেড টু গো টু পিকনিক। At first, first of all, প্রারম্ভে সেম, at first I thought she was unfriendly, প্রথমে আমি ভেবেছিলাম যে সে আমার সাথে বন্ধুসুলভ আচরণ করবে না, বাট অ্যাকচুয়ালি she is just shy, আসলে আমি যেটা মনে করেছি সেটা নয়, আসলে সে একটু লাজুক এই জন্য আমি মনে করেছিলাম আনফ্রেন্ডলি, আসলে she is friendly but she is shy, লাজুক। Number 3, then, next, later, পরে, she trained as a teacher and then, next, later, become a lawyer. First, সে মানে প্রশিক্ষিত হয়েছিল একজন শিক্ষক হিসাবে, কিন্তু পরবর্তী সে একজন লয়ার হয়ে গেল। অনেক শিক্ষকরা লয়ার হতে পারে, হয়ে যায়। Let me finish my drink, next we'll go. Let me finish my drink, প্রথমেই আমাকে একটু পানীয় পান করতে দাও, next we'll go, আমরা পরে যাব। After that, afterwards, তারপরে, I did my homework and went swimming afterwards. Okay, after that, afterwards, তারপরে, তাহলে একটা কাজ করার পরে আমি আরেকটা কাজ, I did my homework, আমি আগে আমার হোমওয়ার্ক করেছিলাম, and went swimming afterwards, আমি পরে সাঁতার কাটতে গিয়েছিলাম, তারপরে, একটার পরে একটা। Meanwhile, ইতিমধ্যে, the mother is ill, আম্মু অসুস্থ, the child meanwhile is living with foster parents, তাই তার মা অসুস্থ ছিল, ইতিমধ্যে the child is living with foster, পালিত পিতামাতার কাছে সে বসবাস করতেছিল। সিরিয়াস ইল না থাকলে কেউ দেয় না, পালিত পিতামাতার কাছে পালক হিসাবে সে গিয়েছিল। ফাইনালি, অবশেষে, at the 11th hour we can use it, after months of looking, he finally found a job. 1 মাস খোঁজাখুঁজির পরে অবশেষে সে একটি চাকরি পেয়েছে। 1 মাস কেন, 1 বছর খোঁজাখুঁজির পরে যদি ভালো একটি চাকরি পাওয়া যায়, ইটস বেটার ফর ইউ। And in the end, শেষে, we thought we might go abroad, আমরা চিন্তা করেছিলাম অবশ্যই আমরা কোথায় যাব, বিদেশ যাব, for Christmas, but in the end we stayed at home, কিন্তু শেষে আমরা বাসায় রয়ে গেলাম। শেষে, ইভেনচুয়ালি, অবশেষে, তাহলে ইভেনচুয়ালি যে একটা সেন্টেন্স বললে, উই অল হোপ দ্যাট অ্যান এগ্রিমেন্ট ক্যান বি রিচড ইভেনচুয়ালি, আশা করি আমাদের মধ্যে একটি চুক্তিতে আমরা কী হতে পারবো, সম্মত হতে পারবো। অবশেষে আমরা একটি চুক্তিতে পৌঁছেছিলাম। এট লাস্ট, অবশেষে, at last I found a pair of jeans that actually fit
আমরা ফিট জিন্স অনেকেই পছন্দ করি। খোঁজাখুঁজি অনেক দোকানে খোঁজাখুঁজির পরে I have found মানে means I have found a pair of jeans that actually fit for me. When or while ইউকেতে হুইলসটা বলা হয়ে থাকে when বা while যখন। And while I like my job যখন আমি আমার চাকরিকে পছন্দ করি I wouldn't want to do it forever. Another example, I found it আমি এটা পেয়েছিলাম when I was cleaning out of the cupboards. When I was cleaning of the আমি যখন কাপবোর্ডগুলি পরিষ্কার করছিলাম তখন আমি এটা পেয়েছিলাম when why. ওকে, as কারণ আগেও পড়েছি আমরা as কারণ he was shot in the back as he tried to escape. Okay, I think your opinion change as you are older. দুটি ক্লোজকে আমরা as দ্বারা কারণ হিসেবে যুক্ত করে দিই। আমরা এর আগে পড়েছিলাম as he was father, he can't neglect his son. Before পূর্বে সিন্ড্রেলা হ্যাড টু arrive home before midnight. পূর্বে পরে এটা দিয়ে টেন্সের ক্ষেত্রেও একটা পাস্ট টেন্স একটা পাস্ট পারফেক্ট টেন্স হয়। Before Cinderella had to arrive home before midnight. Before the clock struck 12, 12টা বাজার পূর্বেই she jumped into her coach. সে তার গাড়িতে উঠে গেল। After পরে এখানে আমরা দেখব the prince looked for Cinderella after the dance. After she had left, she noticed she was missing a shoe. আফটার শি হ্যাড লেফট যাওয়ার পরে সে দেখতে পেল যে তার একটি জুতা নেই, শি নোটিস শি ওয়াজ মিসিং। আনটিল অর টিল যতক্ষণ বা পর্যন্ত সিন্ড্রেলা ডান্সড অ্যান্ড ডান্স আনটিল হার ফিট হার্ট যতক্ষণ পর্যন্ত তার ব্যথা না পেয়েছিল ততক্ষণ পর্যন্ত সে ডান্স করছিল। As soon as যেই মাত্র as soon as I saw her I knew there was something wrong. As soon as তোমরা নিশ্চয়ই জানো যেই মাত্র যে as soon as এর দুটি সেন্টেন্স থাকবে, দুটি আমাদের বেশিরভাগ ক্ষেত্রে পাস্ট টেন্স হয়ে থাকে। I saw her and I knew. Okay. During ধরিয়া বেপিয়া during the course of the interview she mentioned her previous experience. During the course of the interview she mentioned her previous experience. Okay, by the time সময়ের মধ্যে by the time I have to finish my class. Okay, by the time সময়ের মধ্যে she got home বাড়িতে গিয়েছিল পৌঁছেছিল her coach had turned into a pumpkin. Okay, by the time you have to finish your class, by the time you have to finish your preparation before the exam, by the time you will do various kinds of activities. Okay, my dear students, today I will stop here. Thank you very much and to stay with you. I think you will do the class again and again, and all the connectors will be you will try to memorize and the meaning and words. You'll pause the video and see again and again. I think you will be benefited. Thank you everybody. Thank you all.